নমস্কার বন্ধুরা, চাকরি স্কুলে জানাই আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন এবং খুব খুব সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের ক্লার্কশিপের যে গতকাল টাইপিং লিস্ট দিয়েছিল, সেই অ্যাডমিট কার্ড পাবলিশ হয়ে গেছে। আমি লিঙ্কটা জাস্ট কমেন্ট বক্স এবং ডিসক্রিপশান বক্স দু জায়গাতেই দিয়ে দিচ্ছি, তো দেখে নিন এবং বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করে দিন। এবং চ্যানেলটা যদি ইনফোটা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং লাইক শেয়ার করে আমাকে একটু মোটিভেট করে দেবেন। তো চলুন, খুব ভালো থাকুন, খুব ভালো করে টাইপিং প্র্যাকটিস করুন। জয় হিন্দ।